শম্ভুমিত্রকে নিয়ে লেখা একটি কবিতা সম্রাট। কখনো কোনো সায়াহ্নে কোনো রঙ্গমঞ্চে বসে অথবা রবীন্দ্র সদনের আঙিনায় সবুজ গালিচা পাতা ধরণীর পরে নিতান্ত আবেগে মৃদু আলাপচারিতার ফাঁকে হঠাৎ করেই যদি পড়ে যায় মনে তোমাকে শম্ভুমিত্র, রক্তকরবীর রাজার মতো তাচ্ছিল্যের হাসি হেসো না যেন। এও জানি তোমার চির অম্লান হাসি, তোমার পরে যা বিধাতার অকৃপণ দান। এই আত্মবিস্তৃত জাতির সকরুণ দুর্দশায় আদর্শ নিষ্ঠাহীনতার অম্লমবন দেখে দেখে পৌরুষহীন ঘুমন্ত মানবের ক্লীব সমাজ যত নীচতা, চরিত্রহীনতা, জঘন্যতা, স্বার্থপরতা আর আবর্জনার জয়গাথা শুনে শুনে তুমি কি বিমর্ষ, ভারাক্রান্ত? অথচ আমরা নির্বিকার উদাসীন এই নেপোয় মারে দইয়ের দেশে। তোমাকে দিতে পারিনি কিছুই, সহজ সরল সামান্য এই স্বীকারোক্তি বড় কৃপণের মতো মৃদু উচ্চারিত কণ্ঠে। প্রত্যাশা না করে দিয়েছ অনেক অনেক শ্বেদ রক্ত, ক্লান্ত ফুসফুস, ক্লেদ পঙ্কিলতা বর্জিত হৃদয় বিভা, শুচিশুভ্র পবিত্র অনুরাগ মিশ্রিত শিল্পকলা মঞ্জরি। হ্যাঁ সম্রাট, সমৃদ্ধ হয়েছে রঙ্গপট। ৪৪-এর নবান্ন, ৫৪-য় রক্তকরবী, ৬৪-র রাজা ও রাজা ওয়াদিপাউস, সুবাসিত সুগভীর শিল্পের ছোঁয়া মানুষের হৃদয় পরতে দিয়েছ একে আলপনার মতো। আহা শম্ভুমিত্র, এমন বৈভব, এমন দ্যুতি ছড়িয়েছ তুমি আমাদের আটপৌরে জীবনের এঁধো সাম্রাজ্যে। শুধুই প্রতিশ্রুতি, যা শুধু দীর্ঘায়িত হয়। একটা জাতীয় নাট্যশালা খুব শখ ছিল তোমার। আমরা বীর পুঙ্গবেরা মসৃণ কৃপণ, তবু ছিলে নিরভিমান, নিঃসংশয়, জলভূমি উর্বরের প্রত্যাশায়। হে অচ্যুত, দিয়েছ তুমি, পেরেছ তুমি স্বাধীনোত্তর বাঙালির বক্র মেরুদণ্ড কবিতায় নাটকে ঋজু করে দিতে। আমাদের বড় দুর্দিন শম্ভুমিত্র, বড় দুঃসময়। চারিদিকে পেশি শক্তি, ধর্ষণ, কুৎসিত রাজনীতি, নৈতিক অবক্ষয়। বড় দুঃসময়, সম্মুখ শিয়রে অস্তিত্বের বিপর্যয়। হে সম্রাট, সকল বিপত্তি পায়ে ঠেলে কাউকে পরোয়া না করে সম্রাটের মতোই নক্ষত্রপুঞ্জে গেলে চলে। মুখ ফিরাইছিল যারা লজ্জাবনত শিরে, অকর্মণ্যতার ব্যর্থতার প্রহর গুনে গুনে তারা জুলখাগড়া। সহস্র কোটি জনতার মাঝে দেখি আজও তোমার উন্নত মস্তক, স্নিগ্ধ হাসি, দৃপ্ত চলার ভঙ্গি আমাদের ঠান্ডা কলজেতে যা উষ্ণ প্রস্রবণের মতো। হে স্রষ্টা, হে ধীমান, সহস্র প্রণাম তব পাদ প্রান্তে, তিরোধানে, জন্মদিনে। নমস্কার।